এটা হচ্ছে আমাদের জাতীয় পতাকা, আমার প্রত্যেকেরই জাতীয় পতাকাকে সম্মান করা উচিত। এবং এটা আছে আমাদের জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা আছে আমাদের জাতীয় সঙ্গীত। স্বাগতম। তোমরা সবাই ভালো আছো? বিশ্বের মহামারী করোনা ভাইরাসে সারা পৃথিবী আতঙ্কগ্রস্ত। এই কারণে দীর্ঘ 5 মাস অতিবাহিত হলে আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বঞ্চিত। এর জন্য সবারই মন খারাপ হওয়া উচিত, যাতে তোমাদের পড়াশুনোর ব্যাঘাত সৃষ্টি না হয়। সে কারণে যশোর শিক্ষা বোর্ডের নির্দেশে আমরা অনলাইনে ক্লাস উপস্থাপন করছি, তোমরা সবাই ক্লাসগুলো সুন্দর করে দেখবে। কন্টেন্ট প্রণেতা আমার বন্ধুবর সুকুমার চক্রবর্তী, সহকারী শিক্ষক মনোগ্রাম মাধ্যমিক বিদ্যালয় খোকসা কুষ্টিয়া। তাকে কন্টেন্ট নির্মাণের জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আজকে আমি তোমাদের যে পাঠ উপস্থাপন সেটা নবম শ্রেণী সাধারণ বিজ্ঞান বয়সন্ধিকা। বয়ঃসন্ধিকাল ব্যাখ্যা করব, বয়ঃসন্ধিকালের শারীরিক পরিবর্তনের কারণ ব্যাখ্যা করব, বয়ঃসন্ধিকালের মানসিক আচরণের পরিবর্তনের নিজেকে খাপ খাওয়ানোর উপায় বর্ণনা করব, বয়ঃসন্ধিকালের দৈহিক ও মানসিক স্বাস্থ্য রক্ষার কৌশল ব্যাখ্যা করব, বয়ঃসন্ধিকালের বিবাহের স্বাস্থ্য ঝুঁকি এবং এর প্রভাব বিশ্লেষণ করব। তোমরা এই ছবিগুলো লক্ষ্য করো, এটাতে শিশুকাল, কৈশোর এবং যৌবনকাল। ভালো করে ছবিগুলো খেয়াল করো, তোমরা এই ছবিগুলো কোনো পরিবর্তন লক্ষ্য করছো কি? অবশ্যই তোমরা, তাই না? ওকে, খুব সুন্দর। Or 15. Puberty is a very important stage in your lives, and you should fully understand what it means and how it affects your body. These simplified drawings represent the bodies of a growing boy and girl before the onset of puberty. Regulating the growth and life of the human body is a system of glands. They are called the endocrine or ductless glands. These glands do their work by secreting certain chemical substances called hormones. Some of these hormones bring about changes within the body. During puberty, they are also responsible for the changes which finally turn a boy into a man and a girl into a woman. These glands are the pituitary gland, the thyroid, the parathyroids, the adrenals, the pancreas, and the sex glands. The glands thought to be most important in the development of the human body during puberty are the pituitary gland and the sex glands. The pituitary gland sets off the process of puberty
by increasing the secretion of that hormone which controls the rate of growth of the body. Therefore, puberty is introduced by a rapid spurt of growth. Growth, however, varies for each individual person. For some, the young body may start its growth by shooting up several inches in a few months. For others, the growth in width may come first. And there's even another kind of person. The body may take its own good time before it starts growing in any direction. However, the proportions of the body usually become balanced when the process of puberty is completed. Sometime after the period of rapid growth has started, the pituitary gland, for the first time, secretes another kind of hormone. This new hormone influences the sex glands in both sexes. In the male, the sex glands are called testes. In the female, ovaries. The sex glands now increase their own production of hormones, with the result that the physical differences between boys and girls become more pronounced. In the boy, the larynx and the vocal cords change, so that his voice acquires the deeper pitch of a man's voice. The shoulders become broader, the thighs grow longer, and the muscles become stronger. Hair begins to grow on the face, under the arms, and in the pubic area. Perspiration also increases. The girls also change. The hips broaden out, the thighs and shoulders become rounded, the pubic hair and underarm hair begin to grow, and the breasts begin to develop. Sometimes one breast will mature more rapidly than the other. This occurs quite often and is no cause for concern. মানুষ স্রষ্টা সর্বশ্রেষ্ঠ জীব। মানুষের জীবন শুরু হয় মাতৃগর্ভে একটি কোষ থেকে। মানুষের জীবন কালে প্রথমে সে থাকে শিশু, পরবর্তীতে শিশু থেকে ধাপে ধাপে বৃদ্ধ অবস্থায় পরিণত হয়। জীবনকালের এই পরিবর্তনের একটি ধাপ বয়ঃসন্ধি। বয়ঃসন্ধিকালে মানবদের দৈহিক ও মানসিক পরিবর্তন ঘটে। বিষয়টা তোমরা আর একবার খেয়াল করো, মানুষ স্রষ্টার সর্বশ্রেষ্ঠ জীব। মানুষের জীবন শুরু হয় মাতৃগর্ভে একটি কোষ থেকে। মানুষের জীবনকালে প্রথমে সে থাকে শিশু, পরবর্তীতে শিশু থেকে ধাপে ধাপে বৃদ্ধ অবস্থায় পরিণত হয়। জীবনকালের এই পরিবর্তনের একটি ধাপ বয়ঃসন্ধি। বয়ঃসন্ধিকালে মানবদেহে দৈহিক ও মানসিক পরিবর্তন ঘটে। দশ বছর বয়সের পর একটি মেয়েকে কিশোরী এবং একটি ছেলেকে কিশোর বলা হয়। কখন থেকে? দশ বছর বয়সের পর একটি মেয়েকে কিশোরী এবং একটি ছেলেকে কিশোর বলা হয়। মানুষের জীবনে এই সময়কালকে বয়ঃসন্ধিকাল বলে। তাহলে তোমরা কি বয়ঃসন্ধিকাল কি বলতে পারবা? দশ বছর বয়সের পর একটি মেয়েকে কিশোরী এবং একটি ছেলেকে কিশোর বলা হয়। মানুষের জীবনের এই সময়কালকে বয়ঃসন্ধিকাল বলে। 10 বছর বয়স থেকে 19 বছর পর্যন্ত এই কিশোরকালের বিস্তৃতি। এই সময়কালে বালক ও বালিকার শরীর যথাক্রমে পুরুষের ও নারীর শরীরে পরিণত হওয়ার প্রক্রিয়া শুরু হয়। সাধারণত মেয়েদের ক্ষেত্রে বয়ঃসন্ধি ছেলেদের চেয়ে আগে শুরু হয়। ছেলেদের ক্ষেত্রে বয়ঃসন্ধিকাল শুরুর বয়স 10 থেকে 15 বছর। কারো কারো ক্ষেত্রে সে আগে বা পরেও বয়ঃসন্ধিকাল শুরু হতে পারে। বয়ঃসন্ধিকাল বাল্য অবস্থা ও যৌবনকালের মধ্যবর্তী সময়।
বিষয়টা তোমরা আর একবার খেয়াল করো, 10 বছর বয়সের পর একটি মেয়েকে কিশোরী এবং একটি ছেলেকে কিশোর বলা হয়। মানুষের জীবনের এই সময়কালকে বয়ঃসন্ধিকাল বলে। 10 বছর বয়স থেকে 19 বছর বয়স পর্যন্ত এই কিশোরকালের বিস্তৃতি। এই সময়কালে বালক ও বালিকার শরীর যথাক্রমে পুরুষের ও নারীর শরীরে পরিণত হওয়ার প্রক্রিয়া শুরু হয়। সাধারণত মেয়েদের ক্ষেত্রে বয়ঃসন্ধি ছেলেদের চেয়ে আগে শুরু হয়। ছেলেদের ক্ষেত্রে বয়ঃসন্ধিকাল শুরুর বয়স 10 থেকে 15 বছর, কারো কারো ক্ষেত্রে এর চেয়ে আগে বা পরেও বয়ঃসন্ধিকাল শুরু হতে পারে। বয়ঃসন্ধিকাল বাল্য অবস্থা ও যৌবনকালের মধ্যবর্তী সময়। তোমরা কি বলতে পারবা বয়ঃসন্ধিকালে যেসব পরিবর্তন দেখা যায় সেটা সাধারণত কত প্রকার? ও সুন্দর সুন্দর, বয়ঃসন্ধিকালে যেসব পরিবর্তন দেখা যায় সেগুলো প্রধানত 3 প্রকার, কি? শারীরিক, মানসিক ও আচরণগত। কি কি? শারীরিক, মানসিক ও আচরণগত, এই 3টা ভাগে ভাগ করা হয়। শারীরিক পরিবর্তন, কি পরিবর্তন? দ্রুত লম্বা হওয়া, দ্রুত ওজন বৃদ্ধি, শরীরের দৃঢ়তা আসা, শরীরের গঠন প্রাপ্ত বয়স্কদের মতো হয়ে ওঠা, ছেলেদের 16 বা 17 বছর বয়সে দাড়ি গোঁপ ওঠা, শরীরের বিভিন্ন অংশে লোম গজানো, ছেলেদের স্বরভঙ্গ হওয়া ও গলার স্বর মোটা হওয়া, ছেলেদের বীর্যপাত হওয়া, মেয়েদের মাসিক শুরু হওয়া, মেয়েদের কোমরের হাড় মোটা হওয়া, মেয়েদের বুকে স্তনের বহিঃপ্রকাশ। পয়েন্টগুলো আমি আর একবার বলছি, তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে, পারলে খাতায় লিখে দিলে আরো ভালো হয়। কি? দ্রুত লম্বা হওয়া, দ্রুত ওজন বৃদ্ধি, শরীরের দৃঢ়তা আসা, শরীরের গঠন প্রাপ্ত বয়স্কদের মতো হয়ে ওঠা, ছেলেদের 16-17 বছর বয়সে দাড়ি গোঁপ ওঠা, শরীরের বিভিন্ন অংশের লোম গজানো, ছেলেদের স্বরভঙ্গ হওয়া ও গলার স্বর মোটা হওয়া, ছেলেদের বীর্যপাত হওয়া, মেয়েদের মাসিক শুরু হওয়া, মেয়েদের কোমরের হাড় মোটা হওয়া, মেয়েদের বুকে স্তনের বহিঃপ্রকাশ। নিজের ছবিগুলো লক্ষ্য করো, তুমি দেখো এখানে পর্যায়ক্রমে দেওয়া আছে, ওখানে যে পয়েন্টগুলো বলা হলো বয়ঃসন্ধিকালে কি হয়, এটা মাজার হাড় মোটাও আছে, সবই ঠিক আছে। এই এটা খেয়াল করো, এটা এই দেখো মুখের দাড়ি গোপটা, আর মনে কত উদাসীন প্রফুল্লতা। এটা তো কি উদাসীনতা, কি করবে কিছু ভেবে পাচ্ছে না, অবাক হয়ে যাচ্ছে, এ অবাক দৃষ্টিতে সমুদ্র দেখছে আর কি। বান্ধবীদের মধ্যে এই বয়সন্ধিকালে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে। এই বয়সন্ধিকালে পরিবর্তনের প্রধান কারণ কি কি কারণ হতে পারে, তোমরা কি কেউ বলতে পারবে? বলে রফিক তুমি বলো তো। আচ্ছা সামিনা তুমি বলো তো। বাহ সুন্দর, তো অনেক বলেছো। এখন দেখো তোমাদের এই কারণ, এই কারণটা কি? এই বয়সন্ধিকালে পরিবর্তনের প্রধান কারণ হচ্ছে রাসায়নিক, এক ধরনের রাসায়নিক পদার্থ। এই রাসায়নিক পদার্থের নামটা কি তোমরা কি কেউ বলতে পারবে? বাহ সফিক খুব সুন্দর বলেছে, হরমোন, তাই না? হ্যাঁ হরমোন। এই হরমোনের জন্য আমাদের দেহে কিন্তু কোনো নালি নাই, এটা নালিবিহীন, এটা রক্তের সাহায্যে
চলাচল করে। ছেলে ও মেয়েদের শরীরে এ হরমোন কিন্তু একরকম নয়, মেয়েদের একরকম ছেলেদের একরকম। এই কারণে শরীর ও মনে যে পরিবর্তন, হরমোন একরকম, এ কারণে এদের শরীর ও মনে যে পরিবর্তন হয় তাও আলাদা। কিসের কারণে? হরমোনের কারণে, তাই না? তাহলে মেয়েদের শরীর বিভিন্ন পরিবর্তন যাই দায়ী হচ্ছে দুইটা হরমোন, ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন। তাহলে মেয়েদের শরীরের বিভিন্ন অবস্থার পরিবর্তন যাই জন্য দায়ী দুইটা হরমোন, সেই দুইটা হরমোনের নাম কি? হামিদা তুমি কি বলতে পারবে? বা সুন্দর, কি এটা? কি ইস্ট্রোজেন আর এটা প্রোজেস্টেরন। বয়ঃসন্ধিকালে ছেলেদের শরীরে বিভিন্ন পরিবর্তনের জন্য দায়ী যে হরমোন তার নাম টেস্টোস্টেরন। তাহলে মেয়েদের বেলায় দেখা যায় দুইটা, ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন, আর ছেলেদের বেলায় কি একটা, কি টেস্টোস্টেরন। এই হরমোনের প্রভাবে আমাদের মাঝে শারীরিক ও মানসিক পরিবর্তন ঘটে। ছেলেদের গলার স্বর ভারী হয়, মুখে দাড়ি ও গোঁফ গজায়, দ্রুত দৈহিক বৃদ্ধি পায়। তাহলে এই পরিবর্তনগুলো কিসের জন্য হয় তোমরা কি এখন বলতে পারবে? ও সুন্দর, সবাই তো খুব সুন্দর পেরেছো। এখন দেখো, বয়ঃসন্ধিকালের মানসিক ও আচরণিক পরিবর্তনে নিজেকে খাপ খাওয়ানোর উপায়, তোমরা কি উপায় দুটা কেউ বলতে পারবে? আচ্ছা তাহলে আমি বলি, তোমরা শুনে নাও। বয়ঃসন্ধিকালের মানসিক ও আচরণিক পরিবর্তনে নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা করা, এই পরিবর্তনগুলো যে স্বাভাবিক এ বিষয়টি খুব স্পষ্টভাবে বুঝতে হবে। এটা বুঝতে পারলে অস্বস্তি ও ভয় কমে যাবে। তাহলে কি এই বয়ঃসন্ধিকালে যে মানসিক আচরণ যে পরিবর্তন হয় সেই পরিবর্তনগুলো স্বাভাবিক বলে মনে করতে হবে? আমরা যে হ্যাঁ, এটা প্রত্যেকের জীবনে ঘটে, মা বাবার জীবনে ঘটেছে, বড় ভাই বোনের জীবনে ঘটেছে, আমাদের প্রত্যেকের জীবনে ঘটে। এইটিকে যদি আমরা সবাই মনে করে দিতে পারি, স্বাভাবিক বলে মনে করতে হবে, তাহলে আমাদের অস্বস্তি এবং ভয় কমে যাবে। দ্বিতীয়টি কি, এই বিষয়গুলো নিয়ে খোলা মনে মা বাবা বড় ভাই বোনদের সাথে আলোচনা করলে সংকোচ কেটে যাবে, ফলে একা থাকা বা লোকজন এড়িয়ে যাওয়ার প্রবণতা কমে যাবে। এছাড়া ভালো গল্পের বই পড়া, সাথীদের সাথে খেলাধুলা করলে মানসিক প্রফুল্লতাও বজায় থাকবে। অর্থাৎ সন্ধিকালে যে মানসিক আচরণে পরিবর্তন হয়, এই পরিবর্তন দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা স্বাভাবিক ব্যাপার, প্রত্যেকটা মানুষের জীবনেই ঘটে। এটা বুঝে নিতে হবে, বুঝে নিয়ে চলতে হবে। আর এইগুলো খোলা মনে মা বাবা বড় ভাই বোন ইত্যাদির সঙ্গে আলোচনা করতে হবে। একা থাকা অবস্থায় ভালো গল্পের বই পড়তে হবে, সাথীদের সঙ্গে খোলা মেলা খেলাধুলা করলেও মানসিক প্রফুল্লতা আসবে। বয়সধিকার দৈহিক ও মানসিক স্বাস্থ্য রক্ষার কৌশল, ছেলেদের ক্ষেত্রে এই দেখা যায়, খাবারের তালিকা দেখো, দৈহিক ও মানসিক স্বাস্থ্য রক্ষার কৌশল ছেলেদের ক্ষেত্রে কি, খাবার হিসাবে বেশি করে শাকসবজি ও পানি পান করা, খ এ বিষয়ে মা বাবা নিকটাত্মীয়দের সাথে আলাপ আলোচনা পরামর্শ করা,
তাহলে এই যে কৌশল, এই কৌশলগুলো কি খাবার হিসাবে বেশি করে শাকসবজিও পানি পান করা, এ বিষয়ে মা বাবা নিকটাত্মীয় সাথে আলোচনা বা পরামর্শ করা দরকার। এখানে কোনো লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। এই ছবিগুলো ভালো করে খেয়াল করবেন। এখানে কি প্রজনন অঙ্গের আশেপাশে বিভিন্ন রোগ হতে পারে, সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং ডাক্তারের পরামর্শ নেওয়া। মেয়েদের ক্ষেত্রে মাসিকের সময় শরীর থেকে অনেক রক্ত যায়, তাই ক্ষয়পূরণের জন্য বেশি পরিমাণ মাছ মাংস সবজি ও ফলমূল খাওয়া দরকার। তাহলে এই যে প্রজনন অঙ্গের আশেপাশে বিভিন্ন রোগ হতে পারে, তারপর এটা সবসময় গোপনীয় অবস্থায় থাকে, এই জায়গাটা প্রত্যেকেরই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে কোনো রোগ জীবাণু বাসা বাঁধতে না পারে। আবার মেয়েদের দেখা যাচ্ছে মাসিকের সময় দেহ থেকে অনেক রক্ত ক্ষয় হয়ে যায়, এই রক্ত ক্ষয় পূরণের জন্য পুষ্টিকর খাবার যেমন মাছ মাংস সবজি ও ফলমূল প্রচুর পরিমাণে খেতে হবে। বয়ঃসন্ধিকালীন বিবাহের স্বাস্থ্য ঝুঁকি এবং এর প্রভাব ছবিটা খেয়াল করবা। গর্ভধারণ হচ্ছে শরীরের একটি বিশেষ পরিবর্তন, সন্তান গর্ভে এলেই শুধুমাত্র শরীরের এই বিশেষ পরিবর্তন ঘটে। পুরুষের শুক্রাণু যখন মেয়েদের ডিম্বাণুর সাথে মিলিত হয় তখনই একটি মেয়ের গর্ভে সন্তান আসে, অর্থাৎ সে গর্ভ ধারণ করে। বিষয়টা আরেকবার বলছি, একটু মনোযোগ সহকারে শোনো। গর্ভধারণ হচ্ছে শরীরের একটি বিশেষ পরিবর্তন, সন্তান গর্ভে এলেই শুধুমাত্র শরীরের এই বিশেষ পরিবর্তন ঘটে। কিভাবে? পুরুষের শুক্রাণু যখন মেয়েদের ডিম্বাণুর সাথে মিলিত হয় তখনই একটি মেয়ের গর্ভে সন্তান আসে, অর্থাৎ সে গর্ভ ধারণ করে। গর্ভধারণের প্রথম কয়েক মাস মেয়েদের শরীরে কিছু কিছু অস্বস্তিকর লক্ষণ দেখা যায়। লক্ষণগুলো কি? মাসিক বা ঋতুস্রাব বন্ধ হওয়া, বমিবমি ভাব বা বমি হওয়া, মাথা ঘোরা। তুমি এই ছবিটা দেখো, মাসিক বন্ধর কারণে তার তলপেটে অত্যধিক যন্ত্রণা সৃষ্টি হতে সে অস্বস্তিকর অবস্থায় আছে, আর এখানে কি বমি হচ্ছে। তাহলে কি হয়? গর্ভধারণের প্রথম কয়েক মাস মেয়েদের শরীরে কিছু কিছু অস্বস্তিকর লক্ষণ দেখা যায়, সেগুলো কি? মাসিক বা ঋতুস্রাব বন্ধ হওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া, মাথা ঘোরা। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, এটা সবার জন্য হতে পারে, এর জন্য বেশি চিন্তাগ্রস্ত হওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে নেই, জানা নেই। এটা প্রত্যেকেরই এই বিষয় নিয়ে বড়দের সঙ্গে আলাপ আলোচনা করলে মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে। আর কি বারবার প্রস্রাব হওয়া, এর জন্য কি অস্বস্তিকর অবস্থা, শরীরের বিষণ্ণতা দেখা দিচ্ছে, স্তন বড় বা ভারী হওয়া, এটা প্রত্যেকের বেলাই হয়, এটা লজ্জা পাওয়ার কোনো কিছু নেই, এটা নিত্য প্রত্যেকটা মেয়েদের জীবনেই হয়। অপরিণত বয়সে একটি মেয়ে মা হওয়ার মতো
মানসিক পরিপক্কতা ও শারীরিক পূর্ণতা থাকে না। অপরিণত বয়সে যদি কারোর বিয়ে হয় বা তার গর্ভে যদি সন্তান আসে তাহলে তার কি হয়? অপরিণত বয়সেই করলে তার মা হওয়ার মতো মানসিক পরিপক্কতা বা শারীরিক পূর্ণতা আসে না। ফলে দেখা যায় কম বয়সে যেসব মেয়েরা মা হয় তারা নানা রকম মানসিক ও শারীরিক জটিলতায় ভোগে, কারণ এই বয়সে মেয়েদের শারীরিক বৃদ্ধি এবং গঠন সম্পূর্ণ হয় না। এছাড়া অপরিণত বয়সের একটি মেয়ে সন্তান ধারণ ও জন্ম সন্তান জন্ম দেওয়া সম্পর্কে সঠিক ধারণাও থাকে না। অপরিণত বয়সে যদি কোনো মেয়ে গর্ভধারণ করে শুধু যে মেয়েটি মানসিক ও শারীরিক ক্ষতিগ্রস্ত হবে তা কিন্তু নয়, শিশুটির জীবনও ঝুঁকিপূর্ণ হতে পারে, নিজের জীবনও ঝুঁকিপূর্ণ হতে পারে, এছাড়াও পরিবার এবং সমাজেও ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই জন্য আমাদের সরকার কি করেছে, ছেলে মেয়েদের বিবাহের একটা নির্দিষ্ট বয়স নির্ধারণ করে দিয়েছে। এটা আমাদের সবাইকে মেনে চলতে হবে এবং তোমাদের বন্ধু মহলে সবাইকে বলতে হবে অপরিণত বয়সে কেউ যাতে কোনো ছেলে বা মেয়েকে বিবাহ দিতে না পারে। বিয়ে দিলে কি হবে, আমাদের সমাজের দেশের এবং প্রতি প্রত্যেকটা ব্যক্তির ক্ষতি অসময়ে বেশি, কোনো সন্তানও পরিপক্ক হতে পারবে না, মায়েরও মৃত্যুর ঝুঁকি কমে যাবে, তার কারণ সন্তান ধারণের ক্ষমতা বা শারীরিক মানসিকতা সৃষ্টি হওয়ার দরকার। মাতৃত্ব কি সেটা একটা মেয়েকে বোঝার দরকার, সেজন্য অপরিণত বয়সে কোনো ছেলে বা মেয়ের বিবাহ হওয়া ঠিক নয়। অপরিণত বয়সে গর্ভধারণের ফলে গর্ভাবস্থায় অপরিণত বয়সে গর্ভধারণের ফলে গর্ভাবস্থায় রক্তক্ষরণ, শরীরে পানি আসা, খুব বেশি ব্যথা, চোখে ঝাপটা দেখা, গর্ভপাত ইত্যাদি ঘটে। তাছাড়া মা ও সন্তানের মৃত্যু ঝুঁকিও বেশি থাকে। অপরিণত বয়সে গর্ভে সন্তান আসলে সন্তান বেড়ে ওঠার জন্য গর্ভে পর্যাপ্ত জায়গা থাকে না, ফলে কম ওজনে শিশু জন্ম নেয়, এসব শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, এসব শিশু স্বাস্থ্যবান ও সফল মানুষ হিসাবে বেড়ে উঠতে পারে না। তাহলে কি এখন আমাদের এই বিষয়টা খুব কঠিনভাবে আমাদের মাথায় নিতে হবে, ধরো কি অপরিণত বয়সে গর্ভধারণের ফলে গর্ভাবস্থায় রক্তক্ষরণ, শিশুর শরীরে পানি আসা, খুব বেশি ব্যথা, চোখে ঝাপসা দেখা, গর্ভপাত ইত্যাদি ঘটে, তাছাড়া মা ও সন্তানের মৃত্যু ঝুঁকিও বেশি থাকে। অপরিণত বয়সে গর্ভে সন্তান আসলে সন্তান বেড়ে ওঠার জন্য গর্ভে পর্যাপ্ত জায়গা থাকে না, ফলে কম ওজনের শিশু জন্ম নেয়, এসব শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, এসব শিশু স্বাস্থ্যবান ও সফল মানুষ হিসেবে বেড়ে উঠতে পারে না। মূল্যায়ন, বয়ঃসন্ধিকালের মানসিক পরিবর্তনগুলো লিপিবদ্ধ করো। বয়ঃসন্ধিকালের গর্ভধারণের আর্থিক সমস্যাগুলো চিহ্নিত করো। প্রশ্ন আমি আবার বলছি, বয়ঃসন্ধিকালের মানসিক পরিবর্তনগুলো লিপিবদ্ধ করো। বয়ঃসন্ধিকালীন গর্ভধারণের আর্থিক সমস্যাগুলো চিহ্নিত করো। বাড়ির কাজ তোমরা খাতায় প্রত্যেকে লিখে রাখো, বয়ঃসন্ধিকালে ছেলে ও মেয়েদের দৈহিক ও মানসিক স্বাস্থ্য রক্ষার জন্য যেসব ব্যবস্থা নেওয়া প্রয়োজন তার একটি ছক তৈরি করো। কাজগুলো সুন্দর করে করে আগামী ক্লাসে তৈরি করে নিয়ে আসবা।
ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।